70 ফিট 9 ইঞ্চি, এমটি ওয়েট 7489 কেজি, গ্রস ওয়েট 11100 কেজি, ম্যাক্সিমাম টেক অফ ওয়েট 13000 কেজি নর্মালি, 13500 केजी with underslung load। हेलो वीवर, वेलकम बैक टू अनदर वीडियो। वीवर फिर से बहुत ही ज्यादा जबरदस्त किस्म की, बहुत ही ज्यादा इंफॉर्मेटिव किस्म की वीडियो आप लोगों के साथ शेयर करने वाले हैं। वीवर बांग्लादेशी जो हेलीकॉप्टर है Mi-171Sh जंगी हेलीकॉप्टर किसी भी वॉर में बांग्लादेश के लिए वीवर कैसा काम करेगा। वीवर बहुत ही ज्यादा इंटरेस्टिंग वीडियो होने वाली है। अभी तक आप लोगों ने चैनल को सब्सक्राइब नहीं किया हुआ तो प्लीज जल्दी से हमारे चैनल को सब्सक्राइब कर लीजिएगा। तो विदाउट वेस्टिंग द टाइम वीडियो को स्टार्ट करते हैं। क्या बात है। ডিয়ার ভিউয়ার্স, আপনারা জানেন সম্প্রতি বাংলাদেশ এয়ারফোর্স তাদের অর্ডারকৃত 5টি Mi-171Sh কমব্যাট হেলিকপ্টারের ডেলিভারি পেতে শুরু করেছে। গত বছর বাংলাদেশ আর্মিও তাদের 5টি চপার ডেলিভারি নিয়েছে। এ নিয়ে বাংলাদেশ বিমান বাহিনী মোট 35টি এবং সেনাবাহিনী মোট 16টি Mi-171Sh হেলিকপ্টার অপারেট করছে। বিমান বাহিনীর সবগুলো আবার Mi-171Sh ভ্যারিয়েন্ট নয়। যাই হোক, এই হেলিকপ্টারগুলো কতটা যুদ্ধ সক্ষম এবং বাংলাদেশ আর্মড ফোর্সেস লার্জ নম্বরে কেন এইসব হেলিকপ্টার কিনছে সেটাই জানবো। Mi-171Sh নিয়ে বলতে গেলে একটু লম্বা ভিডিও করতে হবে, কারণ এটি মিলিটারি হেলিকপ্টার লিস্টে একটি লিজেন্ডারি এক জিনিস। প্রথম ভার্সনের নাম ছিল Mi-8। 1961 সালের জুলাই মাসে এটি সর্বপ্রথম আকাশে ওড়ে। এর 6 বছর পর 1967 সালে সার্ভিসে যুক্ত হয়। মিল মস্কো হেলিকপ্টার প্লান্ট এটি ডিজাইন করে, ম্যানুফ্যাকচার করে কাজান হেলিকপ্টার প্লান্ট ও উলান উডে এভিয়েশন প্লান্ট। বিভিন্ন সময় এবং ভ্যারিয়েন্ট অনুযায়ী দামের পার্থক্য আছে। এ পর্যন্ত প্রায় 18,000 ইউনিট Mi-8 তৈরি করা হয়েছে এবং এখনো পর্যন্ত সিভিল মিলিটারি মার্কেটের জন্য বানানো হচ্ছে। এটি দুনিয়ার সবচেয়ে বেশি উৎপাদিত হেলিকপ্টার। এরপর 1975 সালে Mi-8MT নামে উন্নত একটি ভার্সন নির্মাণ করা হয়। লেটেস্ট টেকনোলজি যুক্ত করে কমব্যাট কেপেবল ভ্যারিয়েন্ট Mi-17 ডিজাইন করা হয় 1981 সালে। Mi-17 মূলত এক্সপোর্ট ভার্সনের নাম। লেটার ভ্যারিয়েন্টের Mi-8MT তৈরি করা হয় প্রায় 15,000 ইউনিট। স্পেসিফিকেশন ও ভ্যারিয়েন্ট অনুযায়ী দামের পার্থক্য এরও রয়েছে। Mi-8 সিরিজের 2 ডজনের বেশি ভ্যারিয়েন্ট মানে ভার্সন আছে। তার মাঝে সিভিল ও মিলিটারি উভয় ধরনই ইউজ হচ্ছে। বর্তমানে 80টির মতো দেশের মিলিটারি Mi-17 ফ্যামিলির হেলিকপ্টার অপারেট করছে। সিভিল ইউজার মিলিয়ে এই সংখ্যা 100+। এমনকি খোদ মার্কিন যুক্তরাষ্ট্রও Mi-17 হেলিকপ্টার ইউজ করেছে। বাংলাদেশ যে ভ্যারিয়েন্টটি কিনেছে তার সর্বশেষ আপগ্রেড। একমাত্র আলজেরিয়ার জন্য শুধু Mi-171Sh2 নামের একটি ভার্সন বানানো হয়েছে। এরপর রাশিয়ান হেলিকপ্টারস Mi-38 তৈরি করছে। অর্থাৎ Mi-17 সিরিজের হেলিকপ্টারকে আর আপগ্রেড করা হবে না। বাংলাদেশ আর্মি ও এয়ারফোর্স সর্বমোট 16টি কমব্যাট কেপেবল 171Sh কিনেছে। যদিও সেগুলোকেও অস্ত্রসজ্জিত করা যাবে, কিন্তু যুদ্ধের জন্য আলাদা ভ্যারিয়েন্টই ইউজ করা হচ্ছে। এখন চলুন দেখি কেন Mi-17 সিরিজের হেলিকপ্টার বাংলাদেশের কাছে এত প্রিয়। এই কোয়েশ্চেনের যে আনসার তা কিন্তু অলরেডি বলেই দিয়েছি। মানে Mi-17 সিরিজের হেলিকপ্টার অত্যন্ত নির্ভরযোগ্য, ব্যাটল প্রুভেন, সহজলভ্য দাম, ইজি টু অপারেট, টেকনিক্যালি সুপিরিয়র। বাংলাদেশের পরিবেশে এর অপারেশন একদম স্মুথ। তাই বাংলাদেশ আর্মড ফোর্সেসের হেলিকপ্টার বহরের 90% মেশিনই Mi-17 সিরিজের। একটি আমেরিকান ব্ল্যাক হক হেলিকপ্টারের দাম Mi-17 থেকে প্রায় 1.5 গুণ, কিন্তু সৈন্য বহন করতে পারে মাত্র 13 জন, যেখানে একটি Mi-17 সর্বোচ্চ 30 জন সশস্ত্র সেনা ক্যারি করতে সক্ষম। Mi-17 এর রক্ষণাবেক্ষণ যেমন সহজ তেমনি খরচও কম। জ্বালানি ব্যয় তুলনামূলকভাবে অনেক কম। Mi-17 আসলেই কিংবদন্তির একটি হেলিকপ্টার। 60 বছর আগের একটি ডিজাইন এখনো দাপিয়ে বেড়াচ্ছে দুনিয়ার আকাশে। এয়ারফ্রেম ডিজাইনের জন্য এখনো কোনো দুর্ঘটনা নেই। তাহলে বলুন, বাংলাদেশ বা ছোট ইকোনমির দেশগুলো এরকম চমৎকার একটি হেলিকপ্টার কিনবে না কেন? Mi-17 হেলিকপ্টারের গুণগান বহুত গাইলাম। এখন এর যুদ্ধ সক্ষমতাটা একটু দেখি চলুন। রাশিয়া তার নিজ মিলিটারির জন্য Mi-8AMT-Sh নামে একটি ভ্যারিয়েন্ট বানায়। সেটার এক্সপোর্ট ভার্সনের নামই Mi-171Sh। Mi-171Sh এর স্পেসিফিকেশন এন্ড আর্মামেন্টস। জেনারেল স্পেসিফিকেশন: ক্রু 3 জন, 2 জন পাইলট, 1 জন ইঞ্জিনিয়ার। ক্যাপাসিটি 30 জন ট্রুপস, 12টি স্ট্রেচার, 4 টন কার্গো ইন্টারনালি, 5 টন কার্গো এক্সটার্নালি। লেংথ 60 ফিট 7 ইঞ্চি, হাইট 69 ফিট 9 ইঞ্চি, এমটি ওয়েট 7489 কেজি,
গ্রস ওয়েট 11,100 কেজি, ম্যাক্সিমাম টেক অফ ওয়েট 13,000 কেজি নর্মালি, 13,500 কেজি উইথ আন্ডারস্লাং লোড। পাওয়ার প্ল্যান্ট দুটি ক্লিমভ ভিকে 2500 PS03 টার্বোশ্যাফট ইঞ্জিনস, প্রতিটি 1800 কিলোওয়াট পাওয়ার জেনারেট করে। মেইন রোটর ডায়ামিটার 69 ফিট 9 ইঞ্চি, মেইন রোটর এরিয়া 355 মিটার স্কোয়ার, পারফরম্যান্স ম্যাক্সিমাম স্পিড 280 কিলোমিটার পার আওয়ার, ক্রুজ স্পিড 260 কিলোমিটার পার আওয়ার, রেঞ্জ 800 কিলোমিটার, সার্ভিস সিলিং 6 কিলোমিটার, হোভার সিলিং ও জিই 4 কিলোমিটার, রেট অফ ক্লাইম্ব 8 মিটার পার সেকেন্ড অর্থাৎ প্রতি মিনিটে 1600 ফিট। আর্মামেন্টস বা অস্ত্রশস্ত্র, এই হেলিকপ্টারের মোট 6টি হার্ড পয়েন্টস বা ওয়েপন স্টেশন আছে। তাতে বিভিন্ন ধরনের মোট 1500 কেজি ওজনের গাইডেড আনগাইডেড রকেট, বোমা, হেলিকপ্টার গান ও অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল ক্যারি করা যায়। বাংলাদেশ আর্মি ও এয়ারফোর্সের Mi-171Sh গুলো যেসব রকেট ও মিসাইল ফায়ার করতে পারে তা হলো 80টি S5, S8 ও S13 রকেট, 16টি স্টর্ম ভি হাই প্রিসিশন गाइडेड मिसाइल বা আটাকা सुपरसोनिक एंटी टैंक गाइडेड मिसाइल। वाह वंडरफुल वीवर, क्या शानदार किस्म का ये बांग्लादेश का हेलीकॉप्टर है, कम्बैट हेलीकॉप्टर है वीवर Mi-17। ये जो वीवर हेलीकॉप्टर है वीवर बांग्लादेश के लिए वॉर की सूरत में बहुत बड़ा काम कर सकता है, बांग्लादेश की एयरफोर्स की ताकत बन सकता है दुश्मन पर वार करने के लिए। वीवर इसके पास बहुत ही ज्यादा पावर है। ये हेलीकॉप्टर किसी भी कम्बैट में, किसी भी जंग में वीवर बांग्लादेश के पावर बन सकता है। खुदा ना करे, अल्लाह ना करे कि ऐसा हो, कोई वार हो, लेकिन अगर होती है तो वीवर ये बांग्लादेश की आर्मी की बहुत ही ज्यादा स्ट्रेंथ बन सकता है। तो वीवर बांग्लादेश की आर्मी को इस किस्म के जो दुनिया के पावरफुल किस्म के हेलीकॉप्टर हैं उनको भी बाय करके अपनी मिलिट्री की पावर को बढ़ाना होगा। इंशाल्लाह बांग्लादेश की जो आर्मी है वो इस किस्म के फैसले जरूर करेगी। हेलीकॉप्टर, एयरक्राफ्ट और जितनी भी आर्मी के रिलेटेड चीजें हैं उनको बाय किया जाएगा इंशाल्लाह। तो वीवर अगर आप लोगों को इस किस्म की मजीद इंटरेस्टिंग वीडियो देखनी है तो प्लीज जल्दी से हमारे चैनल को सब्सक्राइब कर लीजिएगा। मिलते हैं आपसे नेक्स्ट वीडियो में इंशाल्लाह, तब तक के लिए अल्लाह हाफिज।